হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু অভিস টেক ল্যাব। আজকে আমরা যে টপিকটার উপর আলোচনা করছি সেটা তোমাদেরই রিকোয়েস্টেড টপিক। আমি ল্যাপটপ ভার্সেস ডেস্কটপের যে ভিডিওটা করেছিলাম তারপর আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে বাজেট গেমিং পিসির ওপরে বা বাজেট পিসি বিল্ডের ওপরে একটা ভিডিও করতে। সো আমি বেশ কিছু রিসার্চ করি, লোকাল দোকানে জিজ্ঞাসা করি, অনলাইন মার্কেটের প্রাইস দেখি, অ্যাজ ওয়েল অ্যাজ কিছু ইউটিউবের ভিডিও দেখি, ফ্র্যাঙ্কলি স্পিকিং। বাট হ্যাঁ, মানছি ইউটিউবে প্রচুর ভিডিও আছে বাজেট গেমিং পিসি বিল্ডের ওপরে, বাট আমার কাছে বাজেট গেমিং পিসি বিল্ড কথাটাই একটা মিথ লেগেছে। কেন লেগেছে জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে এই ভিডিওগুলো তোমরা মিস করে যাবে না হলে। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। সো লেটস গেট স্টার্টেড। বাজেট বলতে আমরা ল্যাপটপের ক্ষেত্রে 30,000 সেগমেন্টকে বাজেট ধরি। মোবাইলের ক্ষেত্রে আমরা বলি বাজেট মোবাইল মিনস 15,000 টু হার্ডলি 20,000, 20,000 ইজ অ্যাবভ বাজেট। বাট কম্পিউটারের ক্ষেত্রে বা ল্যাপটপের ক্ষেত্রে আমরা এটাকে 30 to 35,000-এর মধ্যে ধরি। সো নাও কামস টু ল্যাপটপ অ্যান্ড ডেস্কটপ। সো ল্যাপটপ বলো বা ডেস্কটপ বলো, ন্যাচারালি ল্যাপটপের প্রাইস ডেস্কটপের প্রাইসের মধ্যে এখন সেই কম্প্যারিজন হয় না। আগে যেটা বলা যেত ল্যাপটপের প্রাইস কোয়াইট বিট বেশি হয়, হোয়ারাস ডেস্কটপের প্রাইস কম হয়। এখন অনেক কোম্পানি বেশ কিছু কস্ট কাটিং করে ল্যাপটপগুলোকে একটা ফ্লেক্সিবল প্রাইসের মধ্যে নিয়ে আসছে। বাট এখানে যেটা বিশাল বড় প্রবলেম একটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে বাজেট গেমিং পিসি অর্থাৎ 30,000-এর মধ্যে তুমি কি কি পেতে পারো। ভেরি সিম্পল স্পিকিং, তুমি যদি মনে করো GTA 5 ইজ দ্য আলটিমেট গেমিং সলিউশন, এটা যদি খেলতে পারি, মানে মোস্ট অফ দ্য ভিডিওস আমি যা দেখলাম ইউটিউবে বা অন্যান্য জায়গায় বা অন্যান্য কিছু রিভিউ পেজে ব্লগে GTA 5 দিয়ে বিচার করা হচ্ছে, তো ওকে GTA 5 ইজ এ ভেরি গুড গেম, এখানে এফপিএসগুলো ভালো করে লক্ষ্য করা যায়, সব মানছি। কিন্তু মডার্ন ডেসে যে সমস্ত গেম বেরোচ্ছে এবং যে সমস্ত গেম বেরোবে, ফার্স্ট অফ অল তুমি আজকের দিনে পিসি কিনছো মানে তুমি আজ থেকে 3 বছরের পুরনো গেম সেখানে চালিয়ে দেখবে না। তোমাকে এরকম একটা পিসি কিনতে হবে যেটাতে তুমি এখন গেম খেলতে পারছো, 2 বছর পরেরও গেম খেলতে পারবে। 1 বছর পর দেখলে মার্কেটে একটা গেম এসছে যে গেমটা নেওয়ার মতোই তোমার কাছে ক্যাপাবিলিটি নেই। এখানে বেশ কিছু জিনিস আমাদের ভুল বোঝানো হয়, আমি সেই টপিকগুলোকে নিয়ে আলোচনা করব এবং বলবো অ্যাকচুয়ালি বাজেট গেমিং পিসির ক্ষেত্রে বাজেটটা না 30,000 কখনো হয় না, বাজেটটা আমাকে চেঞ্জ করতে হয় এবং কতটা করতে হয় সেটাও বলবো, ভালো করে শোনো। ফার্স্ট থিং, বাজেট গেমিং পিসির সবথেকে বড় প্রবলেম যেটা, ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখছি এপিইউ ইউজ করছি। এপিইউ ইজ ওকে, ভেগা 9 ইউজ করছো বা ভেগা 6 ইউজ করছো, ওকে। ফার্স্ট থিং, আমি যে প্রসেসরটা চুজ করছি সেটা যদি ইন্টেলের হয় সেটা 7th বা 8th জেনারেশন। বাট আমার কোয়েশ্চেন হচ্ছে কেন করব, কারণ 7th আর 8th জেনারেশন আজ থেকে অনেক পুরনো, 9th আর 10th জেনারেশন লেটেস্ট। তুমি বলবে আমি 9th করলে আমার প্রাইস বেড়ে যাচ্ছে, বাট ফ্যাক্ট ইজ দ্যাট তুমি যদি আজকে 8th জেনারেশন ইউজ করো, আজ থেকে 2 বছর পরে সফটওয়্যারের ওয়েট বাড়বে, গেমের ওয়েট বাড়বে, তখন তোমার এই প্রসেসরটা কাজ করবে না। এটা ফ্রিলি বুঝতে হবে তোমাকে। আরেকটা মেন জিনিস কোথায় আসছে সেটা হচ্ছে আমরা এসএসডি ইউজ করছি, 250 GB এসএসডি ইউজ করে দিচ্ছি। আচ্ছা 250 GB এসএসডি যে ইউজ করছি গেম চলবে তাতে? কারণ উইন্ডোজে অল সফটওয়্যারস এবং সব কিছু মিশিয়ে আমারই উইন্ডোজে নিয়ারলি 100 জিবির কাছাকাছি ফিল্ড। এবার 100 জিবি যদি ফিল্ড হয় তোমার কাছে পড়ে থাকে আর 150 জিবি। এখনকার দিনে একটা গেম হয় 60 জিবি, 70 জিবি, 90 জিবি, তো এরপরে গেম আছে 120 জিবি, ইভেন এখনও আছে কিছু কিছু গোল্ড ভার্সন, ডিলাক্স ভার্সনে এরকম সাইজ আসে বা এক্সটেন্ডেড ম্যাপস থাকলে আসে। তাহলে এই গেমগুলো তুমি চালানোর পরে তোমার তো কম্পিউটার এমনি হ্যাং করবে, কারণ এসএসডি ফুল হয়ে যাবে। তাহলে 250 জিবি এসএসডি দিয়ে যে গেমিং পিসিগুলো বানানো হয় সেগুলো টোটাল তোমার বাড়িতে গেমিং পিসি তো থাকবে, বাট তাদের তুমি গেম রাখতে পারবে না, কারণ তোমার কাছে স্টোরেজ থাকবে না। আর তুমি যদি মনে করো এক্সটার্নাল হার্ড ড্রাইভে গেম চালিয়ে তুমি কম্পিউটারে খেলবে, দেন ছেড়েই দাও, এফপিএস পাওয়ার কোনো আশা নেই। সো এটা গেল একটা পার্ট।
সেকেন্ড পার্ট হচ্ছে আমরা এখানে যে গ্রাফিক্স কার্ড বাদ দিয়ে সিস্টেম তৈরি করি, গ্রাফিক্স কার্ড বাদ দিয়ে এপিইউ যদি গ্রাফিক্স কার্ডের মতো এতটাই এফিশিয়েন্ট হতো তাহলে মার্কেটে এপিইউ এত কম প্রাইসে পাওয়া যেত না। ইটস কোয়াইট বিট সিমিলার। এপিইউ কি আমাকে একটা বুস্ট দেয়, একটা গ্রাফিক্যাল বুস্ট দেয় যাতে আমি ঠিকঠাকভাবে কাজটা করতে পারি। বাট এটা কখনোই এনভিডিয়া সিরিজের মতো বা এএমডি সিরিজের মতো কখনোই এফেক্টিভ হবে না, ন্যাচারাল। আর গ্রাফিক্স কার্ড যদি আমাকে কিনতে হয় প্রপার গেমিংয়ের জন্য, আমি আবারও বলছি কথাটা আমি ইউজ করছি গেমিং পিসি, ছোটোখাটো ভিডিও এডিটিং এবং কিছু ধরো বেসিক গেমিংয়ের জন্য আমরা এপিইউ ইউজ করতে পারি। বাট হোয়েন ইট ইজ গেমিং পিসি, তো আমি ধরে নেবো এতে আমি গেমিং ইউজ করতে পারি, ফটোশপ ইউজ করতে পারি, অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইউজ করতে পারি, বেসিক এডিটিংয়ের কাজ করতে পারি, কিছুটা অ্যাডভান্স এডিটিংয়ের কাজও করতে পারি। তো সেক্ষেত্রে এপিইউ ইজ নট সাফিসিয়েন্ট, তোমাকে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের জন্য যেতে হবে। আর সেটা যদি করতে হয় তো ন্যাচারালি তোমাকে যদি 9th জেনারেশন প্রসেসর বা তোমার এএমডির যদি 3rd জেনারেশন প্রসেসর নিতে হয় তাহলে তোমার প্রাইসটা ন্যাচারালি অনেক বেড়ে যাচ্ছে। রাইজেন 3 এর, রাইজেন 3rd জেনারেশনের যে প্রসেসরগুলো সেটা নিলে, এবার সেখানে ক্ষেত্রে মিনিমাম 16 জিবি র্যাম রাখতে হচ্ছে, কারণ এখনকার দিনে মোস্ট অফ দ্য গেম 16 জিবি র্যাম ছাড়া চলে না। তো 16 জিবি র্যাম রাখছো DDR4 এর, রাইজেনের 3rd জেনারেশনের প্রসেসর রাখছো, কারণ রাইজেন কম্পারেটিভলি থ্রেড বেশি, তো রাইজেন কম্পারেটিভলি বেটার পারফর্ম করে অন্তত বাজেট সেগমেন্টে। তাহলে রাইজেন 3rd জেনারেশনের প্রসেসর হলো ভালো একটা গ্রাফিক্স কার্ড। এবার গ্রাফিক্স কার্ডের প্রচুর ভ্যারাইটি আছে, এটা নিয়ে আমি আলাদা কোনো ভিডিও বানাবো পরে কখনো। বাট 4 জিবির কাছাকাছি গ্রাফিক্স কার্ড রাখতে হচ্ছে। বিসাইড অফ দ্যাট তোমার যদি সিপিইউ হয় তার জন্য প্রপার কুলিং সিস্টেম, আর যদি ল্যাপটপ হয় সেখানে নামেই গেমিং ল্যাপটপ, তো হিউজ টাইম তুমি কখনোই তাতে গেম খেলতে পারো না, হার্ডলি 1 আওয়ার ইজ এনাফ, মোর দ্যান এনাফ। সো এবার তুমি আমাকে বলো তোমার বাজেট কোথায় এসে দাঁড়াচ্ছে। সিম্পলি স্পিকিং নিয়ারলি 40 to 45,000-এর নিচে তুমি কোনো ল্যাপটপ পাচ্ছ না, এবং ডেস্কটপ যদি পাও, এবার ডেস্কটপের ক্ষেত্রেও কীরকম কথায় জালে ফাঁসানো হয়, সিপিইউ রেডি করে দিচ্ছে উইদাউট মনিটর। গেমের মনিটর তুমি 4,000 টাকা থেকে মার্কেট থেকে এওসির মনিটর কিনে এনে কোনো লাভ হবে না, কারণ তুমি আলটিমেট ফ্রেম রেটটা পাবে না ওখানে। তো ভালো একটা মনিটর কিনতে গেলে নিয়ারলি তোমার 9,000-এর কাছাকাছি, খুব কম হলেও 7.5K to 9K খরচা আছে, আরও বেশি দিলে আরও বেশি, তাহলে এটা তার সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে। তাহলে যদি আমি ধরে নিলাম 35K-এর মধ্যে তুমি কোনো গেমিং পিসি বানিয়েও ফেললে, বাট তাতেও সেটা প্লাস আরও 7। সো নিয়ারলি স্পিকিং 45 to 50,000-এর নিচে কোনো গেমিং পিসি অ্যাকচুয়ালি হয় না, গেমিং পিসি বিল্ড করা পসিবল নয়। যেগুলোতে দেখানো হয়, আবারও বলছি, আমাকে এমন কোনো ভিডিও সাজেস্ট করো যেখানে এই সমস্ত কিছু দিয়ে এটাকে 40,000-এর মধ্যে এনেছে, এবং যদি এনেও থাকে সেটাও কোনো স্পেসিফিক মার্কেট থেকে অথবা রিফাবলিশড প্রোডাক্ট ইউজ করে জিনিসটাকে আনা হয়, এবং ওই প্রাইসে তুমি আলটিমেট মার্কেটে কোনো জিনিস পাবে না। সো আবারও বলছি, এই সমস্ত জিনিসগুলো মিথ। গেমিং পিসি বিল্ড যদি করতে হয় তাহলে ইউ হ্যাভ আ লার্জ বাজেট। প্রপার একটা গেমিং পিসি বিল্ড করতে, বেসিক গেমিং পিসি বিল্ড করতে নিয়ারলি ডেস্কটপ হলে 50 to 55,000, ল্যাপটপ হলেও নিয়ারলি 60,000-এর কাছাকাছি খরচা পড়ে। সো এখানে কোনো বাজেট গেমিং পিসি বলে কিছু হয় না। অ্যাডমিট করে নাও তো বেটার, না হলে ইন ফিউচার যখন প্রবলেমে পড়বে দেন আমার কথা মনে পড়বে। কারণ যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, মর্ফ করে কিছু বলা উচিত নয়, এবং সেটা অ্যাকচুয়ালি কাজ করে না। বিকজ কম্পিউটার যখন আমি নিচ্ছি দ্যাট মাস্ট বি ফিউচার প্রুফ। আমি আজকে কম্পিউটার নেব, 2 বছর পর সেটার কোনো ভ্যালু থাকবে না, তখন বাজারে বিক্রি করতে গেলে আমাকে 5,000-7,000 টাকা দাম দেবে, এরকম কিনে কোনো লাভ নেই অ্যাকচুয়ালি কম্পিউটার, রাইট? সো ডিসিশন তোমার। কমেন্ট সেকশনে লিখে জানাও তোমরা কি ভাবছো এই ব্যাপারে, এবং তোমাদের কাছে কারোর কোনো সলিউশন আছে কিনা কোনো বাজেট গেমিং পিসি বিল্ডে, যেটা নিয়ারলি 30 to 35,000-এর মধ্যে হতে পারে। যদি আমি পাই সেরকম বাজেট কোনো পিসি বিল্ড, আমি সেইটার ওপরে আরেকটা ডেডিকেটেড ভিডিও করব, এবং সেক্ষেত্রে ডেফিনেটলি যে সেটা দিয়েছো তার নামও অ্যানাউন্স করব। সো আজকের জন্য এই অবধি। সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং ডেফিনেটলি বন্ধুদের সাথে শেয়ার করো।
Okay, thank you for watching.